তো বন্ধুরা আজকে বানাবো মটন কারি। তো আমি বাড়িতে যেইভাবে বানিয়ে থাকি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি মাংসটাকে ধুয়ে বেছে ভালো করে রেখে নিয়েছি। তাই এবারে আমি একটা প্রেসার কুকারের মধ্যে মাংসটা নিয়ে নিচ্ছি। এখানে 1 কিলোর মতন মাংস আছে। আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ আর দারচিনি অল্প একটু করে। এখানে আদা রসুন বাটা 1 টেবিল চামচ, আর এখানে একটু বড় করে কুচানো পেঁয়াজ একটা বড় সাইজেরই, একটা বড় সাইজের টমেটো কোচানো, আর 1 চামচ মতন হলুদ আর নুন। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারটায় আমি 2টো সিটি দিয়ে নেব। বন্ধুরা প্রেসার কুকারটা ঠান্ডা করে আমি মাংসটা আলাদা করে নিয়েছি, আর এখানে মটন স্টকটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এবারে আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াটা গরম হয়ে এসছে। এবার আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা তেলটার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতাটা শুকনো লঙ্কাটা একটু ভাজা মতন হয়ে গেলে এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। ফোড়নে গরম মশলা ব্যবহার করলাম না, কারণ আমি মটনটা যখন সিদ্ধ দিই তখন দিয়েছিলাম বলে। পেঁয়াজটা আর একটু লাল হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা যোগ করছি। রসুন 1 চামচ, আদা 1 চামচ, এর সাথে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। আমি আগে মটনটার মধ্যে নুন দিয়েছিলাম, তো এখানে আমি অল্প পরিমাণে অল্প একটু নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসে।
একটু নরম হয়ে এসছে। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গুঁড়ো মশলাগুলো যোগ করছি। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেলটা ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে, অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে টক দইটা আমি মিলিয়ে নেব। তো টক দইটা ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিচ্ছি। আর টক দইটা যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, দইটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মটনটা দিয়ে দেবো। যেহেতু মটনটা আগে থেকে একটু সিদ্ধ করা আছে, সেই জন্য আলুটা আমি ভেজে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, ওটা দেখাতে পারিনি। তো আলুটাও আমি এর মধ্যে এখন একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কটা ছোট গোটা রসুন। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে 2-3 মিনিটের মতন কষিয়ে নেব। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। তো মিনিট 3-4 পরে এসে আমি ঢাকনাটা খুলছি তরকারিটার। এবার আমি ওই স্টকটা দিয়ে দিচ্ছি। স্টকটা আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে মিনিট 15 মতন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো আঁচে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, মিনিট 15 হয়ে গেছে। আমি তরকারির ঢাকনাটা খুলছি, চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়ে গেছে কি। আলু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, মটন কারি কমপ্লিট। আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।